নমস্কার বন্ধুরা, আমার পাঁচমিশালি হেসেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো চলো কি কি লাগছে আমার দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছের লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটাই আমি সর্ষের তেলে করব। মাছগুলো দিয়ে দিয়েছি। হালকা হাতে নেড়ে চেড়ে খুব হালকাভাবে ফ্রাই করব। চিংড়ি মাছ বেশি ভাজলে ওটা ভালো লাগে না খেতে। এখন 2 থেকে 3 মিনিট এরকম করে ভাজার পরে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ঘি। আর একদম আমি ওই গ্রেটার দিয়ে পেঁয়াজটাকে পুরো এইভাবে কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমি কিছু মশলা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে 2 চামচ পরিমাণে টক দই দিয়েছি, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর এখানে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে লাল শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে হলুদ, লবণ। এবার একটু জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এদিকে আমার পেঁয়াজটা ভালো করে কষে এসছে। এখানে আমি গ্যাসের যে আঁচটা সেটা একদম কমিয়ে দিয়েছি। এবার আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। ভালো করে মিশ্রণটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি তেল ছেড়ে আসে। এদিকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি দিয়ে দেব এতে নারকেলের দুধ। আমি সম্পূর্ণ রান্নাটা নারকেলের দুধ দিয়ে করব, কোনো জল মেশাবো না। নারকেলের দুধটা একটু ফুটে এলে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্সে থাকবে। আর একটু দুধ দিয়ে দেব আমি এর মধ্যে। এবার একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। আর এখানে আঁচটা লো টু মিডিয়ামে আছে। এখানে হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে গরম মশলা। আমার আরেকটু দুধ প্রয়োজন হচ্ছে, এখানে আরেকটু দুধ দিয়ে দিলাম। গ্রেভিটা যাতে একদম শুকিয়ে না যায়, একটু মাখা মাখা থাকে। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ এরকম ঢেকে রান্না করব, যাতে গরম মশলা আর ঘিয়ের যে গন্ধটা সেটা ভালো করে মিশে যায়। রান্নাটা প্রায় হয়ে গেছে।
গ্যাসটাও অফ করে দিয়েছি। এবার একটা প্লেটে ঢেলে দেব। এখানে সামান্য কাঁচা লঙ্কা আর সামান্য নারকেল কোড়া দিয়ে গার্নিশিং করে দিয়েছি। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।